মর্নিং অল মাই ফ্রেন্ডস। আজকের কবিতার নাম আমি সেই পথিক, কলমে মামনি দাস। আমাকে তোমরা খোঁজো না আর ছেনা নদীর বাঁকে, খোঁজো না আর শ্যাওলা ধরা সেই ভাঙা ক্যালভার্টের পাশে। বিকেলের ম্লান রোদ্দুর যখন চিতার আগুনের মতো নিভে আসে, যখন নিম গাছের দীর্ঘ ছায়াটা গ্রাস করে নেয় তোমাদের উঠোন, তখন যদি বুকটা ছেদ করে ওঠে, তবে যেন সে শুধু আমার ফেলে যাওয়া একটা দীর্ঘশ্বাস। আমি সেই পথিক যে হাত নেড়ে বলেছিলাম ভয় কিসের, আলো থাকতে থাকতেই ফিরে আসবি রে খেপা। আলো আর থাকলো কোথায়? পথ দেখাতে দেখাতে আমি নিজেই কখন ঢুকে গেলাম এক নিকষ অন্ধকারে, যেখান থেকে আর কোনো দিন কোনো পথ চেনা ঘরে ফিরে আসে না। তোমাদের আকাশে কত ঋতু এলো আর গেল, শরতের কাশফুল উড়ল, হেমন্তের কুয়াশা ঢাকলো মাঠের আলপথ। শীতের নিঝুম রাতে যখন শুকনো পাতা মড় মড় করে উঠল, আমি জানি তোমরা চমকে ওঠো, ছুটে যাও দরজার খিল খুলতে। শূন্য অন্ধকারের দিকে হাত বাড়িয়ে ডাকো আমার নাম ধরে। তোমাদের সেই আকুলতা আমাকেও ছুঁয়ে যায়, কিন্তু আমার সাড়া দেওয়ার কোনো ভাষা নেই, কোনো অধিকার নেই। সবাই ভাবে যে অন্যকে পথ দেখায়, সে তো নিজে পথ হারায় না। কত বড় নির্মম সান্ত্বনা। অন্যের ঘরে আলো জ্বালাতে জ্বালাতে আমার নিজের প্রদীপটাই যে কখন নিভে গেল, আমি নিজেই তা জানতে পারলাম না। আজ আমি এক চিরস্থায়ী ঠিকানাহীন কুয়াশা, যে পথিক আর কোনোদিন চেনা উঠোনে ফিরে আসে না। গ্রামের মানুষগুলো আড়ালে হাসে, তোমাদের বলে আশা ছাড়ো। যে ওপারের ডাক শুনে চলে যায়, সে কি আর ফেরে? তাদের বলো আমি কোনো সাধারণ মুসাফির ছিলাম না, আমি তো হতে চেয়েছিলাম তোমাদের অন্ধকারের মাঝে এক মুঠো ভোরের সূর্য। আমার এই ভাঙা আঙুল ধরে কত মানুষ পার হয়ে গেল সর্বনাশা ঝড়ের রাত। আমার একটা অভয় বাড়িতে কত ক্লান্ত প্রাণ খুঁজে পেয়েছিল বাঁচার আলো, কিন্তু আজ আমার নিজের চিতা সাজানো কোন অচিনপুরের মেঘে তোমাদের বুকের ভেতরটা যখন দুমড়ে মুচড়ে কান্না উপড়ে পড়ে, আমার এখানে তখন ঝরে পড়ে এক আকাশ রক্তবর্ণের বৃষ্টি। আমি কি শুধুই এক ফোঁটা মরীচিকা ছিলাম তোমাদের জীবনে, নাকি কোনো নির্মম নিয়তি যে শুধু পথ দেখেই তার পাওনা চুকিয়ে নিল? তোমরা শূন্যতার প্রশ্ন ছড়াও, আর আমি এখানে উত্তরহীন পাথরের মতো জমে থাকি। মাঝরাতে যখন তোমাদের টিনের চালে ঝুম বৃষ্টি নামে, একটা এক টানা বুক ভরা কান্নার সুর জেগে ওঠে চারধারে, যেন সেটা বৃষ্টি নয়, সেটা আমার রক্তাক্ত পায়ের শব্দ। আমি এখনো হাঁটছি এক ক্লান্ত অবশ ক্ষমাহীন পায়ে, কোনো নামহীন
ঠিকানাহীন মহাশূন্যের গভীরে। হাতে আমার সেই নিভে যাওয়া হ্যারিকেন, যার তেল ফুরিয়েছে বহু যুগ আগে। কিন্তু আমার আরো ধুলো মাখা পায়ে তোমাদের উঠোনে পা রাখার উপায় নেই, বলার সাধ্য নেই। এই তো আমি এসেছি, আর ভয় নেই। বহু শ্রাবণের নিঠুর জল ধুয়ে নিয়ে গেছে আমার পায়ের শেষ ছাপটুকুও। আমি এখন শুধু তোমাদের ভাঙা বুকের মণিকোঠায় জাজ্বল্যমান এক চিতার আগুন, শুধু এক ফোঁটা চোখের জল, এক টুকরো আজীবন দীর্ঘশ্বাস। যে পথ দেখায় সে আর কোনো দিন ফিরে আসতে পারে না। আমি দূর থেকে দেখি, আজও প্রতিদিন বিকেল হলে তোমরা এসে বসো পথের বাঁকে, যেখানে কেবল ধুলো ওড়ে, যেখানে অন্ধকার বাতাস হাহাকার করে ফেরে, পাখিরা কলরব থামিয়ে নিড়ে ফেরে, ঘরে ফেরে ক্লান্ত রাখা। শুধু তোমাদের বুকের ভেতরের খাঁচাটাই একটা পাখি আজীবন ডানা ঝাপটায়। তোমরা মনে মনে জানো আমি আসবো না, কোনো দিনই আর ফিরে আসবো না। তবু ওই শূন্য পথটার দিকে চেয়ে থাকাটাই এখন তোমাদের বেঁচে থাকা, তিল তিল করে প্রতিদিন মরে যাওয়া। আমি তোমাদের শিখিয়েছিলাম কিভাবে হাঁটতে হয়, কিভাবে অন্ধকার ছিঁড়ে লড়তে হয়। আজ আমি নেই, কিন্তু আমার দেওয়া সেই কথাটাই তোমাদের আজ সম্বল। হে আমার চেনা মানুষ, আমার ফেলে আসা পৃথিবী, আমি এই লাশ কাটা ঘরের মতো নিথর, শান্ত কুয়াশায় তলিয়ে আছি। তোমাদের বুকের ভেতর আমার চিতার ছাই, আমি জানি। তবু এই অবশ মন, এই হারিয়ে যাওয়া পথিক দূর থেকে কেঁদে কেঁদে বলে, আমায় ক্ষমা করো, আমি আর কোনো দিন ফিরে আসতে পারবো না, কোনো দিন।